সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো ব্রাদার বাটন হোল মেশিন HE800B। এই ব্রাদার বাটন হোল মেশিনের এই মডেলের যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লের যেই ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেশিনের ব্রাইটনেস আছে ঠিকই, কিন্তু আমাদের কন্ট্রাস্ট ঠিক নেই, যার কারণে আমাদের ডিসপ্লেটা অন্ধকার হয়ে আছে। তা আমরা যদি দেখতে চাই যে আমাদের স্পিড কত আছে, আমরা তা দেখতে পাচ্ছি না, এবং আমাদের হোলের লেন্থ কতটুকু আছে সেটাও আমরা একটুভাবে দেখতে পাচ্ছি না। তো আমাদের এই মেশিনের স্টিচ কতটুকু ঘন এবং পাতলা সেটাও আমরা দেখতে পাচ্ছি না। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা সবগুলো বাটন চেক করতেছি, এমনভাবে আছে আমাদের ডিসপ্লেটা পুরো অন্ধকার হয়ে আছে। তো এই সমস্যাটা যদি কখনো হয় আপনাদের, তাহলে সেক্ষেত্রে আপনারা এটাকে কীভাবে সমাধান করবেন? শুরুতে আমাদের এই মেশিনের পাওয়ারটি অফ করে নিতে হবে। তারপর আমাদের টেস্ট বাটন এবং MEMSW এই দুটি বাটন একসাথে চাপ দিয়ে ধরে আমাদের মেশিনের পাওয়ারটি অন করতে হবে। অন করার পরে এখানে একটি অপশন চলে আসবে, প্রোগ্রাম নাম্বার 1। তা আমরা এই প্রোগ্রাম নাম্বারটি আপ এবং ডাউন বাটন চেপে আমাদেরকে আনতে হবে 301 নাম্বার প্রোগ্রামে নিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমরা 301 নম্বর প্রোগ্রামে যখন চলে আসবো, এখানে আসার পর আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন যে LED নামে একটি অপশন চলে আসবে, LED। অর্থাৎ LEDতে আমরা এখানে আমাদের মেশিনের যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেটা আমরা এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। আমরা চাইলে ব্রাইটনেস এখান থেকে বাড়াতে পারবো, এবং কি কন্ট্রাস্ট বাড়াতে পারবো, এবং কি কমাতে পারবো। তো যখনই আমরা এই প্রোগ্রামের 301 নম্বর প্রোগ্রামে আসবো, আসার পরে LED প্রোগ্রামে যখন আসবো, তখন আমাদের আপ এবং ডাউন বাটনের নিচে যে দুটি বাটন আছে, যেখান থেকে আমরা প্লাস এবং মাইনাস করি, এই দুটি বাটন থেকে আমরা এখানে কন্ট্রাস্টটি ঠিক করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা যদি এটাকে উপর থেকে প্রোগ্রামগুলো নিচে নামে, অর্থাৎ আমি এখন 9 নম্বরে রাখছি, আপনারা চাইলে আর একটু কম বা বেশি আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই ডিসপ্লেটা একুরেটভাবে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আমি এটাকে কীভাবে সমস্যাটি সমাধান করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কেমন আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।